11:38। হাতে ধরবো। Flashback. A few moments later. তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিওতে এলাম। তো গাইস, সত্যি কথা বলতে কি, আমার আজকে মানে মনটা খারাপ, মানে সত্যিই আমি ভালো নেই। কারণ প্রথমত হচ্ছে আমার তো বাইকের ইন্ডিকেটারগুলো ভেঙে গেছে, তো কোনো অসুবিধা নেই। কিন্তু কিন্তু যেটা মেন হচ্ছে প্রবলেম, সেটা হচ্ছে আমার জুলিটা খুব অসুস্থ। মানে তো চলো তোমাদের আগে দেখাই। এই যে আমার জুলি আমার বিছানায় ঘুমিয়েছে। মনো, উঠে আসো দেখি, আসো। তো একে নিয়ে একটু আমাকে আজকে ডাক্তারের কাছে যেতে হবে। তো আসো। খুব অসুস্থ হয়ে, কেন কি হয়েছে মাথায় ঢুকছে না। এই যে দেখতে পাচ্ছ আমাদের জুলি, আর গায়ে প্রচুর গরম, মনে হয় জ্বর টর হয়েছে বা কিছু, ঠিক আছে না? তো চলো, আর পুরো ভিডিওটা দেখবে। চ্যানেলে নতুন হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো সো গাইস, জুলিকে নিয়ে নিয়েছি, এই যে জুলি বসছে। যাবো এখন একটু পশু চিকিৎসালয়। তো খুব অসুস্থ, তো দেখি ডাক্তার কি বলে। তো চলো আগে সোজা করি বাইকটাকে। এই যে আমার বাড়ি, আর জুলি বসছে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখবে, আর চ্যানেলে নতুন হলে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করি। আসতো না, তো সে একটু কোনো কারণে অসুস্থ হোক বা কিছু, আমাদের আমি ফোন করেছিলাম, তো বললো যে আমি এখন যেতে পারছি না, তুমি একটু কাজ করো, তুমি ওখানে নিয়ে চলে যাও। মানে ওখানকার একজন ডাক্তারও আমার বাড়িতে আসতো দেখার জন্য ওই জুলিকে। তো ওই জন্যই বেরিয়ে গেলাম, মানে আগে একে দেখাতে হবে, তারপরে সব কিছু। কারণ এই অসুস্থ হলে না, বাড়িতে কেউ মানে কোনো কাজ করতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার, বুঝলেন তো? এই জন্য না, একে আগে আমাকে দেখাতে হবে, এইটাই হচ্ছে কথা। মামা আসছে, মামা। তো ফাইনালি গাইস, প্রায় চলে এসেছি। তো আর কিছুটা গেলে আমার জুলির হসপিটাল চলে আসবে। অ্যাকচুয়ালি এটা পশু চিকিৎসালয়, ঠিক আছে? এখানে সবই ফ্রিতে হয়, শুধু মানে যেটা বিদেশি কুকুর যাদের, কিন্তু তাদেরকে এখানে এক্সট্রা দিয়ে বেরিয়ে যাচ্ছে। আশা করি খুলে গেছে, কারণ 10টা বাজে, যদি না খুলে আর কিছু করার নেই, ওয়েট করতে হবে। খুলে গেছে, ঠিক আছে? এই যে চলে এসেছি, এই যে মুকুন্দপুর জুনিয়র হাই স্কুল, এর পেছনেই ঠিক। এই সাইড দিয়ে চলে যেতে হবে, বামটা জাস্ট পেরিয়ে বাম দিকে যেতে হবে, এই যে এই স্কুলটার পেছনে। তো চলে এসেছি, কিন্তু এখনও খোলেনি, প্রায় 10টা বাজে।
এসছি দেখুন, এটা হচ্ছে পশু চিকিৎসালয়, তার বন্ধ। A few moments later. তো ফাইনালি এইসবে খুললো হাসপাতাল। বাজে এখন কটা, 10:32। তো এখনও ডাক্তার আসেনি। তো যাই, গিয়ে কথা বলি, দেখি। এই যে জুলি বসছে আমার, জুলি জুলি আমার বাইকের উপর বসতে, দেখো অসুস্থ, না হলে না সে এতক্ষণে কীরকম ঘুরতো জানেন। ভালো লাগছে না ওকে দেখতে। আরে প্রচুর কাশছে। হ্যাঁ, হুম হুম। তারপরে খাওয়া দাওয়া একদম খাচ্ছে না। 1 সপ্তাহ মতো। আগে আরে না, আমাদের তো ছুটি থাকে না না। আর জিনিসটা ফেলে রাখার না, বাচ্চাটা না। না, বাচ্চা না, আমার বয়স হয়ে গেছে। কত বয়স বাড়ে না কেন? এটা তো পমেরেনিয়ান। কত বয়স এটা? 2017-র নভেম্বরের দিকে নিয়েছিলাম। অনেক তো ছোট ওই রকমই, হ্যাঁ, ওই যাচ্ছে ওই রকম। ছোট বাড়ে না। না, বাড়ে না। তো বলেই দিল ডাক্তার 11টায় আসবে। ভাই কী হচ্ছে, এমনি অসুস্থ হয়ে তার উপরে আরও ডাক্তার 11টায় আসবে। হোক, আসুক, কখন আসে দেখি, তখন আমি ক্যামেরা অন করবো, আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। ঠিক আছে, আপনারাই ডিসাইড করবেন। আর চ্যানেলে নতুন হলে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা প্লিজ করে দেবেন, ঠিক আছে। সো গাইজ, অলরেডি আমি প্রায় 1.5 ঘন্টা বসে গেলাম, মানে 1.5 ঘন্টা এখন হতে যাচ্ছে। তো এখনও কিন্তু ডাক্তারবাবু আসেনি, এটাই হচ্ছে সমস্যা। মানে এখন বাজে প্রায় 11:30। তো আমি এসেছি পুরো 10টা। তো এখনও ডাক্তারবাবু আসেনি, ঠিক আছে। তো চলো কখন আসে আমি দেখি ডাক্তারবাবু, ঠিক আছে না। পুরোটা ভিডিও আমি দেখাবো যে কখন আসে, কী ব্যাপার। কারণ অ্যাকচুয়ালি কালকে ছুটি ছিল, ঠিক আছে। তো নিশ্চয়ই আজকে একটু তাড়াতাড়ি আসার কথা। তো এখনও অবধি ডাক্তারবাবু কিন্তু আসেনি। চলো পুরো ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে। তো গাইস, এক্ষুনি আবার ফোন করেছিল ডাক্তারবাবুকে। তো ডাক্তারবাবু বলল যে আর 5 মিনিট লাগবে, মানে এরকম বলতে আছে। আর আমি আমার জুলিকে নিয়ে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মানে পশু চিকিৎসালয়। তো কখন আসবে কে জানে। একটা ডাক্তার অলরেডি চলে এসছে, এবার ও বলছে যে আমি একে দেখতে পারবো না। মানে তার এতটা নেই যে সে বলছে যে আমি একে দেখতে পারবো না, আরেকজন ডাক্তারবাবু আসুক, দিলে উনি দেখবেন। তো গাইজ, অলরেডি 1.5 ঘন্টা দাঁড়িয়ে আছি গাইজ। মানে আমি এসেছিলাম 10টায়, এখন বাজে হচ্ছে গিয়ে 11:30। মানে 1.5 ঘন্টা আমি দাঁড়িয়ে আছি আমার জুলিকে দেখাবো বলে। তো এইটাই গভর্নমেন্ট হসপিটাল। এই যে, এই যে দেখতে পাচ্ছ, প্রাণী সম্পদ বিকাশ ব্লক, প্রাথমিক সম্পদ বিকাশ অধিকরণের করণ, কাঁথি 2 নম্বর ব্লক, পূর্ব মেদিনীপুর। এই হচ্ছে আমাদের ডাক্তার। তো চলো, আরও কত দেরি লাগে দেখি। এসছি একটু ডাক্তার দেখাতে, জুলিকে নিয়ে এসছি ডাক্তার দেখাতে। কোথায় গেছিলে ওষুধ খুঁজতে? ওষুধ খুঁজতে কোথায় গেছিলে? ঠিক আছে, ঠিক আছে, চলো। হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, চল। ঠিক, ঠিক আছে। ও সাবধানে বাড়ি আসো। ভাই অভাব দেখো,
রাস্তা থেকে এসে দাঁড়িয়ে আছি, তারপর অবাক দেখা শুধু। আচ্ছা, দাঁড়াও, জ্বরটা দেখে নি। আস্তে আস্তে। দেখুন, জ্বর আছে, জ্বর আছে জ্বর আছে 103, 103 বলো। 400 নেই। ওই কাশিটা হচ্ছে বলে মনে হয়। ইনফেকশনটা আছে তো জ্বরের খাওয়ানোর দরকার নেই। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক খাওয়ালেই কমে যাবে। আর কি সমস্যা হয়েছে কাশি ছাড়া? এই যে বলছি খাচ্ছে না, ওরা আমি আরেকবার নাহলে মাকে ফোন লাগাই, আরো মা আমার থেকে আরো বেশি বলবো, মা তো আমাকে রেগে যায়, মা দেখে মায়া রেগে যাবে আমাকে, ফোন লাগাচ্ছে না। আমি বলছি আর কি কি হয়েছে বলো, ডাক্তারবাবু আছে আমার সামনে। বলেছি আর হ্যাঁ হ্যাঁ কাঁপছে, কাঁপছে। হ্যাঁ কাশি বলেছি, আর আর কি বলো, আর কিছু হয়নি তো? হ্যাঁ মাঝে মাঝে একটু তার গা হাত চুলকাই কিন্তু ছিল না, এই রিসেন্ট কিন্তু হচ্ছে একটু। হুম আর কি। ফাইনালি গাইস আমার ডাক্তার দেখানো শেষ, তো গোপ্রোর চার্জও শেষ, ঠিক আছে না? তো এই দেখলে ডাক্তারের কিন্তু ব্যবহার ভালো, ডাক্তার আগে চেনা পরিচয় আমার, ঠিক আছে? তো চলো আর পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে নতুন হলে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? তো চলো, আর ঝুলি মোটামুটি সুস্থ যাতে হয়ে যায় সেটা একটু দেখো, ঠিক আছে?